Hey guys, welcome to my channel. This is your host and dost Shutonai. So, most probably this is the third video of my YouTube channel, new. But as promised, আমার চ্যানেলের মধ্যে যদি দেখতে পাও যে মানে এটার মধ্যে প্রথম দুইটা ভিডিও শুধু রান্নারই ছিল, একটা মাটনের রেসিপি আর একটা চিকেনের রেসিপি। কি আর করা যায়? তো এর মধ্যে অনেকটা টাইম চলে গেছে, আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। ইচ্ছে ছিল বাট হতে পারিনি, মানে লাইক হয়ে ওঠেনি। সো আজকের ভিডিওটা বেশি মানে লম্বা করবো না, বাট এটা হচ্ছে একটা রিভিউ ভিডিও। জিনিসটা হচ্ছে থাম্বনেল দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে বোট স্টোন স্পিকারের ব্লুটুথ স্পিকার। তো এটা আমি নিয়েছিলাম কয়েক মাস আগে। তো নেওয়ার পর মোটামুটি এটা ইউজ করলাম। তো ইউজ করার পর এখন এটা কীরকম মানে চলছে, কীরকম দিচ্ছে, তো সেই জিনিসটা আজকে দেখাচ্ছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। সো আমার উদ্দেশ্য এটাই যে নতুন রিভিউ বা আনবক্সিং ভিডিও তো সবাই করে, তো মেইন জিনিস যেটা আমাদের সবচেয়ে বড় লাইফের মধ্যে প্রবলেম হয়, যে ছোটো ছোটো জিনিস কেনার সময় অনেক কিছু আমরা ঘাঁটি, ডিসিশন নিই। সো অনেস্ট ডিসিশন এটাই হচ্ছে রিভিউ। নতুন ভাই সব কিছুই ভালোই দেখায়, নতুন সব কিছু স্পেসিফিকেশন পরে সব কিছু পরে আমি বক্সের এখানে সব কিছু দেখলাম, সব কিছু ডাজেন্ট ম্যাটার। ম্যাটার করছে আমি ইউজ করে জিনিসটা কতটুকু কনভিনিয়েন্ট আমার জন্য। তো সেই জিনিসটা ম্যাটার করছে আলটিমেটলি। পয়সা দিই কেনা। সো এটা হচ্ছে আমার সেই স্পিকারটা, বোট। দেখতেই পাচ্ছ নিচে একটু মতলব হয়ে গেছে পুরানো জিনিস। তো এখন অবধি সাউন্ড অনেকটাই বেটার আছে। অ্যান্ড আমি শুনিয়ে দেবো একটু করে। সাউন্ড অনেকটাই বেটার আছে। অ্যান্ড ব্যাটারি ব্যাকআপটার জন্য যদি বলি, ব্যাটারি ব্যাকআপটার একটু ইস্যু আছে। হয়েছিল কি, কয়েকদিন আগে এটা বিল্ড কোয়ালিটি খুব ভালো, বিল্ড কোয়ালিটি ইজ ভেরি গুড। প্রথম ব্যাটারি ব্যাকআপ 1-1.5 ঘন্টা দিত। ফুল চার্জিংয়ের কথা যদি বলি তাহলে তোমার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা চার্জিং করতে লাগে নর্মালি। লাগিয়ে দিয়ে দাও, হচ্ছে দ্যাটস ফাইন। 3 থেকে 4 ঘন্টা ফুল চার্জ করার পরে এটা নর্মালি ফুল চার্জের পরে ইউজেবল। তারপর এটা মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিত অ্যাট ফার্স্ট। তো এখন কি হচ্ছে, কয়েকদিন আগে এটা আমার হাত থেকে পড়ে যায়। নর্মালি 1 ফিট হাইট থেকে আমার হাত থেকে জাস্ট ফ্লোরে মেঝেতে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পর এটার মধ্যে সেরকম কোনো ডিফারেন্স তো আসেনি। ইট ওয়াজ টোটালি ইনট্যাক্ট ইন ওয়ান পিস। বাট মনে হয় তখন থেকে একটা চার্জিং একটা ইস্যু আসছে। চার্জিং কেবলটা নিচ্ছে না ভালোভাবে, বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট করে ঘুরিয়ে তারপর এটাকে ইউজ করতে লাগছে। তো এটা হচ্ছে আমার একটা ফার্স্ট ড্রব্যাক। সাউন্ড কোয়ালিটি স্টিল ইনট্যাক্ট। আজকে এটা হয়ে গেছে প্রায় 3 থেকে 4 মাসের উপরে। তো সাউন্ড কোয়ালিটি স্টিল ইনট্যাক্ট। চার্জিংটা মিডলে ম্যাল ফাংশনিং করে, এখন দেখাবে ফুল চার্জ আছে, এখন দেখাবে ফুল চার্জ নেই। ইট বিকাম রেড অ্যান্ড চার্জিং নোটিফিকেশন আসতে থাকবে, অ্যালার্ট দিতে থাকে গানের বা কোনো কিছুর মিডলে। সো হাত থেকে পড়ার এই একবারের পরেই এটার মধ্যে এই প্রবলেমসগুলি আসছে। সো মেবি ভেতরে কোনো কিছু প্রবলেম হয়েছে, আদারওয়াইজ আই ডোন্ট থিঙ্ক। এটা ছাড়া সাউন্ড কোয়ালিটি সব কিছুই ভালো আছে, কোনো প্রবলেম নেই। তো নিতে পারো। এটা আমার অ্যামাজন থেকে পড়েছিল 799। দামটা একটু বেশি ছিল, বাট এটার তখনও সময় অফার ছিল। এটার মডেলটা আমি বলে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে বোট স্টোন 170। এই যে বোট স্টোন 170, খুব ভালো, দারুণ। যদি চাও ইউটিলিটি হিসেবে কোনোখানে পার্টির জন্য তুমি নিতে পারছো না, লাইক 3-4 জন বন্ধু বান্ধব যাবে, কোনোখানে যাবে, গিয়ে বসে লাইক গান শুনবে, জাস্ট পার্টি ভাইবস, তো তাহলে এটা নিয়ে যেতে পারো। ইটস নট সো লাউড, নর্মাল, শুধু তোমাদের মধ্যে সাউন্ড থাকবে এবং ইউ গাইজ ক্যান এনজয় ইট। তো লেটস সি সাউন্ড। Bluetooth mode. সো 3টা বাটন আছে এখানে, দেখতে পাচ্ছ। বাটনগুলিও ঠিক আছে, কমফোর্টেবিলিটি ভালো আছে, নিচে রাবার ব্যান্ড অ্যান্ড অল, মানে কোনোখানে রাখলে গ্রিপটাই ভালো দেয়, কোনো অসুবিধা নেই। লং প্রেস করে রাখলে আপ টু 3 সেকেন্ডস অন হয়ে যাবে, এটা দিয়ে পাওয়ার অফ হয়। সাইড বাটন ভলিউম আপ ডাউন, আর এটা হচ্ছে চেঞ্জ করার। আর এখানে ইয়ের মধ্যে তুমি পাচ্ছ
অক্স অক্স মোড, অক্স কেবলও দিয়ে যায় এটার মধ্যে ইনবক্সে, অক্স কেবল আর আমাদের ইউএসবি, স্মল ইউএসবি চার্জার, যেটা আমাদের ফোনের অ্যাডাপ্টার দিয়ে তুমি চার্জ করতে পারবে। সো দুইটাই কেবল আসে বক্সের ভিতরে। সো সাউন্ড শুনিয়ে দিচ্ছি, জানি না ভিডিওর মধ্যে কতটুকু শোনা যাবে। লেটস ডু দিস। ব্লুটুথ কানেক্ট হয়েছে। সো ব্লুটুথে যখন তুমি কানেক্ট করবে সাউন্ড হবে এবং ইট উইল বি গেট কানেক্টেড। আর অক্স কেবল লাগানো থাকলে এটা অক্স মোডে চলে যাবে, তখন ব্লুটুথ কাজ করবে না। অক্স কেবল খুলতে লাগবে, তাহলে ব্লুটুথ অ্যাক্টিভেট হবে আবার। সো লেটস প্লে সং। সব রোমান্টিক, জীবনটা আনরোমান্টিক হয়ে গেছে, গান রোমান্টিক চাই। ওকে, तुझे पता है সি 2990। সো 3000 টাকার কাছাকাছি ছিল। সো ইট কস্ট মি অ্যারাউন্ড 799। সো টোটালি ওয়ার্থ ইট। সো বেশি লম্বা করছি না ভিডিওটা। তো এটা ছিল আজকের এটার অনেস্ট রিভিউ। গানটা শুনে যাও। এখানেই থাকলো। নেক্সট আমাদের আরেকটা রিভিউ আসবে উইদিন এ উইক, আমি ওইটারও রিভিউ করব। ইটস এ ট্রিমার, ইটস এ ফিলিপসের ট্রিমার আমার একটা। সো যেটা আমাদের নর্মালি একটা ব্যাচেলার লাইফে ছেলেদের জন্য দরকার হয়, একটা স্পিকার, একটা মিউজিক, একটা ঘড়ি, একটা গ্যাজেট, একটা ট্রিমার, বিভিন্ন জিনিস ইলেকট্রনিক্স একটু আমাদের মিড রেঞ্জের মধ্যে একটু ভালো কোনটা হতে পারে? বাজারে অনেক অনেক মানে লাইক অনেক ব্র্যান্ডস আছে, কোনো ব্র্যান্ড খারাপ না, সব ব্র্যান্ডই ভালো, বাট ডিপেন্ড করে ইউজারের উপর। সো সেটারও আমি একটা ভিডিও বানাচ্ছি রিসেন্টলি, বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সো আশা করি ভিডিওটা দেখবে। আর প্লিজ ডু লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। থ্যাংক ইউ গাইজ, থ্যাংক ইউ ভেরি মাচ ফর স্টেইং। বাই বাই, গুড ডে।